হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে সবথেকে বড় আপডেট বেরিয়ে আসে, হাওড়া থেকে সমস্ত ট্রেন কিন্তু ইতিমধ্যে চলতে চলেছে এবং সেটি প্রত্যেক দিন চলবে বলে জানা যাচ্ছে। তো আমরা জানবো কোন কোন ট্রেন চলবে প্রত্যেক দিন এবং কবে থেকে চলবে সেগুলো কিন্তু ডিটেলসে আমরা জানবো। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে আসার জন্য আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টাচ করে দিন এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আনলক পর্যায়ে এই প্রথম হাওড়া স্টেশন থেকে এত সংখ্যক ট্রেনের সংখ্যা বাড়ানো হলো ভারতীয় রেলের তরফ থেকে। ট্রেনের সংখ্যা বেড়েছে হাওড়া থেকে মুম্বাই স্পেশাল এবং আমেদাবাদ স্পেশাল ক্ষেত্রে। হাওড়া থেকে মুম্বাই স্পেশাল ট্রেন লকডাউনের পর যা সপ্তাহে 3 দিন চলতো, মঙ্গলবার থেকে তা প্রতিদিন চলবে। অন্যদিকে হাওড়া থেকে আমেদাবাদ যে একটি ত্রিসাপ্তাহিক স্পেশাল ট্রেন ছিল আগামী বুধবার থেকে তাও প্রতিদিন চলবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেক দিন চলে বলে জানাচ্ছে হাওড়া থেকে মুম্বাই এবং হাওড়া থেকে আমেদাবাদ। তো আমরা আরও ডিটেলসে জানবো বন্ধুরা। ট্রেনের সংখ্যা বৃদ্ধির বিষয়ে দক্ষিণ পূর্ব রেলের উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, লকডাউনের আগে পর্যন্ত এই দুটি রুটে ব্যাপক যাত্রী চাহিদা ছিল, যে কারণে আমরা লকডাউনের পরবর্তী সময়ে এই দুটি রুটে প্রতিদিন ট্রেন চালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু রাজ্য সরকারের সম্মতি না থাকায় তা সম্ভব হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজ্য সরকার কিন্তু অনুমতি দেয়নি। এর আগে কিন্তু রাজ্য সরকারের কোনো অনুমতি ছিল না যে এই রুটগুলোতে ট্রেন চলুক। তো আপাতত এখন অনুমতি দিয়ে দিয়েছে। তো আমরা দেখব পরে কি বলেছে। এর পাশাপাশি এই দুটি স্পেশাল ট্রেনের স্টেশন সংখ্যা বাড়ানো হয়েছে ভারতীয় রেলের তরফ থেকে, তবে সময়সূচি কোনো রকম পরিবর্তন করা হয়নি। আগামী দিনে ট্রেন দুটি টাটানগর এবং চক্রধরপুরে থামবে। 02809 মুম্বাই থেকে হাওড়া স্পেশাল ট্রেন ও 02810 হাওড়া থেকে মুম্বাই স্পেশাল ট্রেন প্রতিদিন চালানো হবে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ট্রেনের নাম্বারগুলো থাকে সেই নাম্বারগুলো কিন্তু বলে দিচ্ছে। যেমন বলা হয়েছে 02809 মুম্বাই থেকে হাওড়া স্পেশাল ট্রেন, এটাও কিন্তু প্রত্যেক দিন চলবেন, এবং 02810 সেটা হাওড়া থেকে মুম্বাই স্পেশাল ট্রেন, এইগুলোও কিন্তু প্রত্যেক দিন চলবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে প্রতিদিন চলবে 02834 হাওড়া থেকে আমেদাবাদ স্পেশাল ট্রেন ও 02833 আমেদাবাদ থেকে হাওড়া স্পেশাল ট্রেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এই সব ট্রেনগুলো কিন্তু প্রত্যেক দিন চলবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সবথেকে বড় আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের কোনোভাবে হেল্পফুল হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি এরকমই লেটেস্ট আপডেট কিন্তু নিয়ে এসে থাকি আমার চ্যানেলে। তো বন্ধুরা শুধু আপনাদের জন্যই নিয়ে এসে থাকি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টাচ করে দিন এরকমই লেটেস্ট আপডেট প্রত্যেকদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা আসি খুব তাড়াতাড়ি আরেকটি লেটেস্ট খবর নিয়ে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।